তো হ্যালো ফ্রেন্ডস, আমি পিন্টু আর তোমরা দেখছো তোমাদেরই প্রিয় স্মার্ট অ্যান্ড ফাস্ট ইনফরমেশন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, তোমরা যারা পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ পরীক্ষা ইতিমধ্যে দিয়ে ফেলেছো এবং অলরেডি কোয়ালিফাই করে ডিভিও আপলোড করে ফেলেছো এবং টাইপিং টেস্টের জন্য অধীর আগ্রহে বসে রয়েছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা যারা ক্লার্কশিপ পরীক্ষার ক্যান্ডিডেট, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কেননা আজকে কেস রিলেটেড একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলেছি এই শর্ট ভিডিওর মাধ্যমে। চলো বন্ধুরা, আমরা তাড়াতাড়ি গিয়ে দেখে নিই আজকের এই শর্ট ভিডিওতে কোন আপডেটটি আমি শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা যারা ক্লার্কশিপ পরীক্ষা ইতিমধ্যে দিয়ে ফেলেছো এবং টাইপিং টেস্টের জন্য বসে রয়েছে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, ক্লার্কশিপে যে পরীক্ষা তোমরা ইতিমধ্যে দিয়ে ফেলেছো এবং টাইপিং টেস্টের জন্য অপেক্ষা করছো, সেই সমস্ত প্রার্থীরা তোমরা জানো যে 17ই জানুয়ারি 2022-এ ক্লার্কশিপের রিগার্ডিংয়ে একটি কেস করা হয়, যার কিন্তু শুনানি ইতিমধ্যে হয়েছে এবং পিএসসির তরফ থেকে আপডেট চাওয়া হয়েছে যে 24শে জানুয়ারির মধ্যে পিএসসি যেন 23শে সেপ্টেম্বরের রেজাল্টের রিগার্ডিংয়ে সমস্ত রকমের খুঁটিনাটি ইনফরমেশন দিয়ে সাহায্য করে। তো যাই হোক, সেটা ছিল পিএসসির ওপর একটি আর্জি জানানো। তো আমরা দেখব যে এখানে ক্লার্কশিপের যে কেস, সেই ক্লার্কশিপের কেসটাতে কি বলা হয়েছিল। এবং তোমরা অনেকে কিন্তু কমেন্ট করেছিলে যে ক্লার্কশিপের যে কেসটা করা হয়েছে সেখানে কি একজন ক্যান্ডিডেট কেস করেছিল নাকি অন্যজন। তো আমরা এর আগে তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, ওখানে লেখাই ছিল একজন ক্যান্ডিডেট প্লাস আদার্স লেখা ছিল। তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যদি ফলো করো, তোমরা কিন্তু দেখতে পাবে প্রায় 103 জন ক্যান্ডিডেট কিন্তু এই ক্লার্কশিপের বিরুদ্ধে কিন্তু কেস করেছিল 23শে সেপ্টেম্বর যে রেজাল্ট প্রকাশ করা হয়েছিল ফাইনাল মেরিট লিস্ট তার রিগার্ডিংয়ে। তাদের বক্তব্য যে সেখানে কিছু অসঙ্গতি দেখা দিয়েছে, যার জন্য তারা পিএসসির দ্বারস্থ হয়ে এই ক্লার্কশিপের রিগার্ডিংয়ে কেসটা করেছিল এবং 24 তারিখের মধ্যে ক্লার্কশিপের যে ফাইনাল মেরিট লিস্ট 23শে সেপ্টেম্বরের, সেই লিস্টের বিরুদ্ধে এই কেসটি করা হয়েছিল। সুতরাং পিএসসি 24 তারিখের মধ্যেই যেন সমস্ত রকমের খুঁটিনাটি ও ইনফরমেশনগুলি দিয়ে সাহায্য করে। তো আমরা এবার দেখে নেব যে কেস স্ট্যাটাসটা তাহলে কি। এখনও কেসটা কিন্তু তোমাদের চলছে এবং তোমাদের 24 তারিখ কিন্তু হিয়ারিং ডেট রয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা টাইপিং টেস্টের জন্য অধীর আগ্রহে বসে রয়েছে, তোমাদের জন্য একটা দুঃখের খবর, কেননা এই মুহূর্তে কোনো টাইপিং টেস্ট নেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত এই কেসটা সলভ হচ্ছে। এটা কিন্তু তোমরা অনেকেই বলছিলে কি তাহলে কি টাইপিং টেস্ট পিছিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, টাইপিং টেস্ট তোমাদের কিন্তু পিছিয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য আজকের লেটেস্ট আপডেট। তোমরা যারা জানতে চেয়েছিলে যে কতজন প্রার্থী কেস করেছিল এবং কেসের স্ট্যাটাস কী, তো আমি জানিয়ে দিলাম 103 জন ক্যান্ডিডেট কিন্তু এর বিরুদ্ধে কেস করেছিল। তো বন্ধুরা, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে কমেন্ট করে জানাবে এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটা শেয়ার করে দেবে।